মোহন, আজে ঝাঁকি ফেলেছি, মাছ কিছুই জোটেনি। নদীটা বুঝি রাগ করেছে আমাদের উপর? গত 7 দিন কেবল খালি জাল উঠাই, পেটটা চৌচো করে, ঘরে চালও ফুরায়, বউয়ের চোখে জল, ছেলেটার স্কুলও বন্ধ। ভাই রাকিব, আমরাও একই দুর্ভাগায় ডুবে। বউটা বলে শহরে চলে যা, কাজ খুঁজি, কিন্তু জেলেটা ছাই ফেলে দিতে মন চায় না। এ নদী আমাদের জীবন, ভালোবাসা, ভরসা, তারই কোলে জন্ম, আবার বাঁচার লড়াইও এখানেই। মনে আছে মোহন, ছোটবেলায় কেমন রং ছিল নদীতে, কত মাছ, কত হাসি, তখন তো পেট ভরতো। এখন শুধু কাদা আর পলির স্তূপ, কারখানার বর্জ্য সব ধ্বংস করে দিয়েছে। সরকারের লোক আসে, ছবি তোলে, চলে যায়। কিছুই তো করে না তারা। নদীর জন্য বড় বড় কথা, কাজ শূন্য। আমি ভাবি মাঝে মাঝে, জীবনটা নদীর মতো, টান আছে, বয়ে চলা আছে, কিন্তু গভীরতা কমে গেছে, আর কেউ আমাদের কথা ভাবে না। কাল সকালে এক লোক বলছিল ট্রলার কিনে দেবে নাকি, শর্তে বলে মাছ পেলে তার কাছে দিতে হবে সব। সেটা কি ঠিক হবে মোহন? দাসত্বে তো নামতে চাই না আমরা, কিন্তু উপায়ও তো নেই। ভাই, মাছ যদি না পাই তাহলে দাসত্বেও লাভ নেই। আমি ভাবছিলাম শহরে গিয়ে রিক্সা চালাই, অন্তত বাচ্চার ওষুধটা জুটবে সময় মতো। তুই কি আসবি সঙ্গে? দুইজনে থাকলে সাহস বাড়ে। মনে চাই নদীকে ছেড়ে যাই না, তবু পেটের দায়। শহরের কষ্ট তো নতুন নয়, শুনেছি অনেক। চল শেষবার চেষ্টা করি কাল সকালে। যদি মাছ পাই তাহলে থাকি আরো কিছুদিন, না হলে মন শক্ত করে শহরের পথ ধরি। ঠিক আছে ভাই, শেষবার নদীর সাথে কথা বলি। সে যদি মন খোলে তবে আমরা তারই ছায়ায় থাকি, না হলে হয়তো সেই চায় আমরা ছাড়ি তাকে। আমরা তো আর স্বপ্ন ছাড়িনি এখনো, শুধু নদীটা আমাদের হাত ছাড়ছে বারবার। আমি রাতেই জাল সেলাই করে রাখি, কাল ভোরে উঠেই নদীতে নামবো। এই নদী জানে আমরা তার কতটা আপন। হয়তো একবার সে দয়া করবে আমাদের উপর, শুধু একবারই মোহন, একটু ভরসা চাই। ঠিক বলেছিস ভাই, নদীকে শেষবার ডাকবি। যদি জাল ভরে ওঠে আবার হাসবো আমরা, আবার ছেলে স্কুলে যাবে, ঘরে হাসি ফিরবে। যদি না পাই তবে অন্য রাস্তা ধরি, তবে নদীটাকে আমরা ভুলবো না কোনোদিন।